আসসালামু আলাইকুম। জিএম ক্যাপিটাল অটো সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, দেখতেছেন এটা একটা নিসান এক্সটাইল গাড়ি। দেখলেন অনেকগুলা লাইট জ্বলে, তো গাড়িটার সমস্যা হলো গাড়িটা স্টার্ট হয় না। তো এই হলো গাড়ির সমস্যা, এই সমস্যা নিয়ে আসছে। তো এর আগে গাড়িটার সমস্যা হয়েছে, ভদ্রলোক গাড়ি ড্রাইভ করতে করতে গাড়িটা একটা খাদের ভিতরে পড়ে যায়। তো ওইখানে খাদের ভিতরে পড়ার পরে গাড়িটা মোটামুটি গাড়ির ভিতরে পানি পড়ে যায়, পানি ঢুকে যায়। তারপরে থেকে আর গাড়িটা স্টার্ট হয় না, একদম ফুল ফ্লোরে পানি দিয়ে ভরে যায়। তো ওই হলো গাড়ির সমস্যা। তো এই সমস্যা নিয়ে আসছে আমাদের কাছে। তো আমরা সর্বপ্রথম গাড়িটা স্ক্যান করতেছি। স্ক্যান করার পরে কী কী ফল কোড আসে এগুলো দেখে আমরা এটার ডাটা বেস নিয়ে তারপরে আমরা কাজ করব। তো দেখতেই পারতেছেন মোটামুটি সবগুলা সিস্টেমে মনে করেন যে ফল কোড ঢুকে গেছে, এবং বিশেষ করে ক্যান কমিউনিকেশনে সব কিছুতেই এবিএস টেবিএসে। তো এই হলো গাড়ির সমস্যা। তো এই সমস্যাটা নিয়ে আমরা এখন কাজ করব। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। তো পানিতে পড়ার গাড়ির সর্বপ্রথম কাজ হলো এই গাড়িটাকে সব কিছু খুলে গাড়িটা রোদরে শুকানো, এবং কি কি কন্ট্রোলার ভালো আছে কি কি কন্ট্রোলার খারাপ আছে এগুলো দেখে তারপরে কাজ করা, এবং কোনো কন্ট্রোলার যদি কেটে যায় তো ওইটারে চেঞ্জ করা। তো দেখলেন আমি খুলতেছি, তো আমি আপনাদের একটা জিনিস দেখাইলাম, এটা হলো স্যাম্পল। এখন একটা দেখাইতেছে, দেখেন পানি ঢুইকা কন্ট্রোলারের ভিতরে কি পরিমাণ শেওড়া পড়ে গেছে। তো দেখলেন, চলেন আমি আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাই। তো গাড়িটা আমরা খুলতেছি, এই যে দেখেন আমরা আপাতত সিটগুলো খুলছি, ভিতরে পানি দেখতেই পাইতেছেন। তো একটা গাড়ি যখন পানির ভেতরে পড়ে যায় তখন আসলে যদি কন্ট্রোলারের ভেতরে পানি না যায় তাহলে স্টার্ট হয়, আবার যদি পানি ঢুকে যায় অনেক সময় তো তারপরে আসলে আর স্টার্ট হয় না। তো আমরা এই সমস্যাগুলো নিয়ে অ্যাভেলেবেল কাজ করতেছি, এবং আপনারা হয়তো দেখেছেন আমরা এর আগেও অনেকগুলা গাড়ির পানিতে পড়া গাড়ি এবং বৃষ্টিতে পানির ঢুইকা একদম সব কিছু নষ্ট হয়ে গেছে, এ ধরনের গাড়ির অনেকগুলা গাড়িরই আমরা কাজ করছি। তো এই ধরনের সমস্যাগুলো নিয়ে আমরা অ্যাভেলেবেল কাজ করতেছি, এবং যে কোনো পার্টস জাপানি গাড়ি, জাপান বলতে এশিয়ান সব ধরনের গাড়ির পার্টসগুলোও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের কোনো ভয়ের কারণ নাই, যে কোনো পার্টসেরও যদি দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা সর্বপ্রথম কনসোলটা খুলতেছি। এটা ভিতরের যে ফ্লোর ম্যাট একদম ফুল কার্পেটিংটা খুলে ফেলবো, এগুলার ভিতরে পুরো পানি জমা রয়েছে। তো আমি সর্বপ্রথম কনসোল বক্সটা খুলতেছি। তো দেখেন এই কনসোলের নিচে কতগুলা কন্ট্রোলার, এসআরএস এর কন্ট্রোলার, মানে অনেকগুলা কন্ট্রোলার আছে, গিয়ার কন্ট্রোলার, এসআরএস কন্ট্রোলার, তারপরে আরও ইত্যাদি। তো এগুলা আসলে খোলাটাও একটু হেভি জিবি, তো আমি খুলতেছি এগুলা, এবং আমি আপনাদের যত দূর সম্ভব দেখাই যে গাড়িটার ভেতরে
কি ক্ষতি হয়েছে, মোটামুটি অনেকটাই ক্ষতি হয়েছে। যেমন এই কন্ট্রোলারগুলোর ভেতরে পানি ঢুকছে, পানি ঢোকা মানে এই কন্ট্রোলারগুলো বাদ হয়ে যাবে। এবং পানিতে পড়ার পরে গাড়িটা মোটামুটি 1 সপ্তাহের মতো ছিল। তো সাথে সাথে হইলেও অনেক সময় দেখা গেছে সাথে সাথে বা একদিনের ভেতরে নিয়ে আসলে গাড়ি মানে ওয়ার্কশপে গাড়িগুলা, পানিতে পড়া গাড়িগুলা বিশেষ করে ওগুলা সমস্যা হয় না। তো এটা 1 সপ্তাহের মতো হয়েছে। তো আসলে এই 1 সপ্তাহ হইলে কন্ট্রোলারের ভেতরে যদি পানি থাকে আসলে এগুলা আর মানে ডেট ছাড়া আর কিছুই হয় না। এই যে দেখেন পানি, তো দেখতেই পাইলেন পানি কি পরিমাণ গেছে। তো পুরো সিস্টেমটার ভিতরে আসলে পানি চলে গেছে, যার কারণে গাড়িটা স্টার্ট হয় না। আর একটা গাড়ি নর্মালি স্টার্ট হইতে গেলে কন্ট্রোলার থেকেই সম্পূর্ণ এইগুলা ছড়ায়। এই দেখেন কি পরিমাণ পানি। তো এটা উপরে থেকে এরকম হইতেছে, তো নিচে কি পরিমাণ পানি যাইতে পারে এটা বুঝতেই পারতেছেন ভিউয়ার্স। এই যে যতগুলা কানেক্টর আছে, ইলেকট্রিক কানেক্টর, কন্ট্রোলার কানেক্টর যাই বলেন, তো এগুলা সবগুলোর ভিতরেই আসলে পানি চলে গেছে। আর এই যে দেখেন আমি মোটামুটি অনেক কিছু খুলছি। এই যে দেখেন জ্যাকগুলোর ভিতরে ওই যে দেখেন অলরেডি শ্যাওলাও পড়ে গেছে, নীল কালারের দেখতে পেলেন। তো আমরা এখন ম্যাটটা খুলতেছি, ফ্লোর ম্যাটটা। তো এই যে দেখেন পানি, ফুল ফ্লোরটাই পানি দিয়ে ভরা। তো আমরা এগুলা আগে সর্বপ্রথম রোদে শুকাবো এবং এগুলা ক্লিন করব। ক্লিন করার পরে আমরা কন্ট্রোলারগুলো সর্বপ্রথম আমরা এগুলারকেই ড্রাই করে তারপরে লাগাবো। এর ভেতরে একটা একটা করে চেক করার পরে যেগুলা খারাপ থাকবে আমরা সেগুলা আসলে চেঞ্জ করব। তো আমরা এই ধরনের গাড়িগুলো অ্যাভেলেবেল কাজ করতেছি। তো আপনাদের যদি এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা এভার কেয়ার হসপিটাল রোড, অপোজিট কমিশনার RA। ওকে, সবাই ভালো থাকবেন। এই যে দেখেন কন্ট্রোলারগুলো কি অবস্থা হয়েছে, পানি পইরা শ্যাওলা পইরা মোটামুটি 1 সপ্তাহের মতো হয়ে গেছিলো। তো আর আমাদের সাথে যোগাযোগ করতে এইখানে যে ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এটা আমাদের জিএম ক্যাপিটাল অটো সলিউশনের নাম্বার। এই নাম্বারে কল করলে আমাদের পেয়ে যাবেন। এবং আমরা রাস্তায় গাড়িও যদি বন্ধ হয় আমরা সব ধরনের সার্ভিসই দিয়ে থাকি, বাসায় গিয়েও কাজ করে থাকি। তো আপনাদের টেনশনের কোনো কারণ নেই। ওকে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।